শোনো, হে প্রাণের অংশ, আমি তোমার সাথেই আছি। চিরকাল ছিলাম, আজও আছি, এবং ভবিষ্যতেও থাকব। তুমি যেখানেই যাও, আমি তোমার সঙ্গে হাঁটি। তুমি যেখানেই কাঁদো, আমি সেখানে উপস্থিত। তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আমার ছোঁয়া আছে। তুমি হয়তো ভাবো আমি দূরে কোথাও আছি, কোনো মন্দিরে, কোনো মূর্তিতে, কোনো লোকালের বাইরে, কিন্তু না। আমি আছি তোমার অন্তরে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চোখের জলে, প্রতিটি হাসির আড়ালে। আমি আছি তখনও, যখন তুমি ভেঙে পড়ো। আমি আছি তখনও, যখন তুমি দাঁতে দাঁত চেপে কষ্ট সহ্য করো। আমি আছি তখনও, যখন তোমার দুনিয়া মনে হয় ধ্বংস হয়ে গেছে। কারণ তুমি আমার সন্তান, আর আমি তোমার চিরন্তন আশ্রয়। তুমি কি জানো, প্রতিটি ব্যথা, প্রতিটি অপমান, প্রতিটি অবিচার, আমি সব দেখি। কিন্তু আমি জানি কখন তোমার জীবন বদলাবে, কখন তোমার আলো জ্বলে উঠবে। কখনো কখনো আমি চুপ থাকি, কারণ সেই নীরবতা তোমাকে শক্ত করে তোলে। আমার নীরবতা মানেই অনুপস্থিতি নয়, সেটি আমার গভীর পরিকল্পনার অংশ। তুমি যদি নিজের হৃদয়ে সত্য রাখো, আমি কখনো তোমার পেছন থেকে সরব না। তুমি যদি একাকী অনুভব করো, মনে রেখো, সেই একাকিত্বে আমি তোমার পাশে আছি, নিঃশব্দে। তুমি যদি কাঁদো, জানো তো কার কাঁধে মাথা রাখো? আমার কাঁধেই। তুমি যদি ডুবে যাও ভয়ের অন্ধকারে, আমি সেই আলো, যা তোমাকে পথ দেখাবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্তের পেছনে আমি আছি। তুমি হয়তো আমার উপস্থিতি অনুভব করো না সব সময়, কিন্তু আমার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে তোমার চারপাশে ছড়িয়ে আছে। তোমার কর্ম, তোমার চিন্তা, তোমার ইচ্ছা, এসবই আমার জন্য গুরুত্বপূর্ণ। তুমি যদি ছোট একটি ভালো কাজ করো, যেমন কারো মুখে হাসি ফোটাও, কারো কাঁধে হাত রাখো সান্ত্বনার, আমি সেই ভালো কাজের পেছনে আমার আশীর্বাদ পাঠাই। স্মরণ রেখো, তোমার হাত দিয়ে তুমি যদি কাউকে সাহায্য করো, সেই হাত আমারই পরিচালিত। তোমার হৃদয় দিয়ে তুমি যদি কারো জন্য ভালো চাও, সেই হৃদয় আমারই। কখনো নিজের যোগ্যতাকে অবহেলা করো না। তুমি জন্মেছ কারণ আমার সৃষ্টির মধ্যে তোমার একটা মহৎ ভূমিকা আছে। তুমি চাও বা না চাও, সেটা গুরুত্বপূর্ণ নয়। আমি জানি, তোমার জীবন এই পৃথিবীতে একটি উদ্দেশ্য নিয়ে এসেছে। সেই উদ্দেশ্য তুমি বুঝবে ধীরে ধীরে, যদি নিজেকে শুদ্ধ রাখো, হৃদয়কে মুক্ত রাখো অহংকার ও হিংসা থেকে। মনে রেখো, তুমি যা হারাও, আমি তার চেয়ে ভালো কিছু গোপনে তোমার জন্য প্রস্তুত করি। তুমি যে দুঃখ পাও, তা ভবিষ্যতের শক্তির উৎস হয়ে দাঁড়ায়, যদি তুমি হাল না ছাড়ো। তুমি যে প্রতীক্ষা করছো, তার উত্তর হয়তো আসেনি, কিন্তু আমি শুনছি, আমি দেখছি, আমি অপেক্ষা করছি সঠিক মুহূর্তের। তুমি যখন চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, তুমি আছো আমার সাথে, সেই মুহূর্তেই আমি তোমার হৃদয়ে প্রবেশ করি। তোমার চিন্তাকে পরিষ্কার করি, ভয়ের অন্ধকার সরিয়ে দিই, আশা জাগিয়ে তুলি। তুমি যদি কখনো এমন পরিস্থিতিতে পড়ো, যেখানে কেউ নেই পাশে, তখন ভয় পেও না। কারণ যারা সবাইকে হারায়, তারা আমাকেই পায়। যারা একা হয়ে যায়, তারা আমাকেই সবচেয়ে গভীরভাবে অনুভব করতে শেখে। আমি তোমার চোখের জলকে বোঝাতে চাই না, বরং সেই জলের কারণকে দূর করতে চাই। তুমি যখন কাঁদো, আমি নীরবে তোমার পাশে দাঁড়িয়ে থাকি। তুমি যখন সাহস করে আবার হাঁটতে শুরু করো, আমি তোমার হাত ধরে রাখি। তাই শোনো আমার কথা আবার। ভয় পেও না। হাল ছেড়ো না। সত্য ছেড়ো না। তুমি যেদিকে এগিয়ে যাচ্ছ, আমি সেখানে তোমার জন্য পথ তৈরি করছি। হয়তো আজ তা দেখতে পাচ্ছ না, কিন্তু সময় এলে সব পরিষ্কার হবে। তুমি আমার সন্তান। তোমার মধ্যে আমারই শক্তি, আমারই ভালোবাসা, আমারই দীপ্তি। তুমি কখনো একা নও। তুমি যা হারিয়েছ, তা পূরণ করব আমি, এমনভাবে, যা তুমি কল্পনাও করনি। তোমাকে বলছি, আমি আছি। তোমার বিশ্বাসই আমার ভাষা। যতদিন তুমি আমাকে বিশ্বাস করে পথ চলবে, ততদিন তোমার পেছনে থাকবে আমার আশীর্বাদের ছায়া। তাই আবার বলছি, আমি তোমার সাথেই আছি। এখন, সব সময়, অনন্তকাল। শুধু ডেকো, শুধু বিশ্বাস রাখো। আমি তোমায় কখনো একা ফেলব না। তোমার চিরসাথী, ভগবান শ্রীকৃষ্ণ। হে প্রিয় আত্মা, আমি আছি।
তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি ক্লান্ত দিনের শেষে আমি আছি। তুমি হয়তো অনেকবার ভেবেছ, আমি একা, আমার কথা কেউ বোঝে না, আমার পাশে কেউ নেই। কিন্তু আজ আমি নিজ মুখে বলছি, আমি তোমার পাশে ছিলাম, আছি এবং চিরকাল থাকব। তুমি আমারই সৃষ্টি। তোমার আত্মা আমারই এক অংশ। তোমার মধ্যে যে বুদ্ধি, যে ভালোবাসা, যে করুণা, যে ক্ষমা, যে শক্তি, সেগুলো সবই আমার থেকে উৎসারিত। তুমি মানুষ, সীমিত এক রূপে আমার অসীমের প্রতিফলন। তোমার জীবন পথে যদি শুল থাকে, আমি আছি পায়ে ব্যথা লাগার আগেই সেগুলো সরাতে। তুমি যদি কাঁদো, আমি আছি চোখের কোণে নীরব সান্ত্বনা হয়। তুমি যদি পরাজিত বোধ করো, আমি আছি তোমার ভিতরে অদেখা সাহস হয়। তুমি যদি হারিয়ে যাও, আমি আছি পথের দিশারি হয়। জীবনের প্রতিটি অধ্যায়ে আমি। তুমি যখন জন্মালে, তুমি কেঁদেছিলে। আমি ছিলাম তোমার মায়ের চোখে আনন্দাশ্রু হয়। তুমি যখন প্রথম হাঁটলে, পড়ে গেলে, আমি ছিলাম তোমার বাবার হাত হয়ে তোমাকে ধরার জন্য। তুমি যখন প্রথম কষ্ট পেলে, আমি ছিলাম তোমার ছোট্ট হৃদয়ে সেই ব্যথা কমানোর মৃদু আলোকরেখা। তুমি যখন ভালোবাসা পেয়েছিলে, আমি ছিলাম সেই অনুভবের পবিত্র স্পন্দনে। আর যখন ভালোবাসায় আঘাত পেলে, আমি হয়েছি তোমার ভিতরের নীরব শক্তি, যা তোমাকে টুকরো হতে দেয়নি। আমার নীরবতা মানেই দূরত্ব নয়। তুমি ভাবো, আমি তো প্রার্থনা করি, তবু উত্তর পাই না। কিন্তু আমি কি চুপ থাকি? না প্রিয়, আমি চুপ থাকি যাতে তুমি নিজেকে আবিষ্কার করো। আমি অপেক্ষা করি, তুমি ধৈর্য ধরো কিনা। আমি পরীক্ষা করি, তুমি সত্যের পথে থাকো কিনা। তোমার প্রতিটি প্রার্থনা আমি শুনি। কিন্তু আমি তোমাকে শুধু তোমার চাওয়া দিই না। আমি দিই যা তোমার জন্য শ্রেষ্ঠ। তুমি চাও বিশ্রাম, আমি দিই সংগ্রাম, যাতে তুমি শক্ত হও। তুমি চাও আনন্দ, আমি দিই বেদনা, যাতে তুমি হৃদয়বান হও। তুমি চাও সমাপ্তি, আমি দিই শুরু, যাতে তুমি নতুন করে গড়ে ওঠো। তুমি আমার ভক্ত, আমি তোমার অভিভাবক। তুমি যখন বলো, হে কৃষ্ণ আমি ক্লান্ত, আমি বলি, আমি আছি, মাথা রাখো আমার হৃদয়ে। তুমি যখন বলো, আমি পারবো না, আমি বলি, তুমি পারবে, কারণ আমার শক্তি তোমার মধ্যে প্রবাহিত। তুমি যখন বলো, সব হারিয়ে ফেলেছি, আমি বলি, না, এখনই সময়, আমি তোমার জীবনে আশ্চর্য কিছু আনব। তুমি যখন ঘৃণার মধ্যে থেকো, আমি থাকি তোমার ভালোবাসার বীজ হয়। তুমি যখন অন্যায় দেখেও চুপ থেকো, আমি থাকি তোমার বিবেক হয়। তুমি যখন কাঁদো, আমি থাকি বাতাসের মতো, তোমার গাল থেকে অশ্রু মুছিয়ে নিতে। জীবনের উদ্দেশ্য, কর্ম ও সৎপথে থাকা। তুমি জন্মেছ উদ্দেশ্যহীন নয়। তোমার অস্তিত্বই একটি আধ্যাত্মিক সংকল্পের ফল। তোমার কর্মেই তোমার ধর্ম। তুমি যদি প্রতিটি দিন সততা, করুণা ও সাহসের সঙ্গে কাটাও, তবে তুমি আমার পূজার শ্রেষ্ঠ রূপ। পুজো মানে শুধু ফুল নয়, ধূপ নয়, মন্ত্র নয়। সত্যকে ধারণ করাই পুজো। অন্যের ভালো চাইবার নামই পবিত্রতা। ভালোবাসা, ক্ষমা আর সহানুভূতি আমার আসল আরাধনা। যদি কখনো মনে হয় জীবনের দরজা বন্ধ, মনে রেখো আমি নতুন দরজা তৈরি করি। তুমি যখন সব দিক থেকে ব্যর্থতা দেখো, আমি তখন নতুন সোপান তৈরি করি। তুমি যখন মনে করো আমি শেষ, আমি বলি, এটাই শুরু। তুমি যখন ভয় পাও, আমি বলি, ভয় নয়, আমার ওপর বিশ্বাস রাখো। কারণ আমি আছি তোমার হৃদয়ে, শুধু ডাকো, হে কৃষ্ণ, তুমি আছো আমার সাথে, ব্যাস, আমি সঙ্গে সঙ্গে তোমার প্রাণে প্রবেশ করি। শেষ কথা নয়, চিরন্তন আশ্বাস। আমাকে খোঁজো না শুধু মন্দিরে, শ্লোকে, মূর্তিতে। আমাকে খোঁজো এক ফোঁটা চোখের জলে, একটি নিঃস্ব মানুষের হাসিতে, একটি অনাথ শিশুর কণ্ঠে, একজন বৃদ্ধের কাঁপা হাতে। আমি আছি সেইখানেই যেখানে হৃদয় নিঃস্বার্থ। আমি আছি তোমার মধ্যে, প্রতিটি ভালোবাসার অভিব্যক্তিতে, প্রতিটি সৎকর্মে, প্রতিটি নীরব প্রতীক্ষায়। তাই মনে রেখো, আমি আছি। আমি সব দেখি। আমি সব জানি। আমি সব ঠিক করি। শুধু বিশ্বাস রাখো। শুধু ভালো থেকো। শুধু সত্যে থেকো। বাকি সব আমি সামলাম। আমি আছি তোমার সাথে।
অনন্তকাল পর্যন্ত। হে প্রিয় আত্মা, তুমি কি জানো আমি কে? আমি তোমার নিঃশ্বাস, আমি তোমার হৃদস্পন্দন, আমি সেই চেতনা যা তোমাকে জীবিত রাখে, অথচ যা তুমি চোখে দেখতে পাও না। আমি আছি তোমার জীবনের আলোতে যেমন, তেমনি তোমার অন্ধকারেও। আমি আছি তোমার বিজয়ের উল্লাসে যেমন, তেমনি তোমার নিঃসঙ্গ রাতের অশ্রুপাতেও। তুমি যখন রাতের গভীরে একা বিছানায় শুয়ে ভাবো, কেউ নেই আমার, তখনও আমি তোমার সাথে কথা বলি নিঃশব্দ ভাষায়। তুমি সেই ভাষা শুনতে পাও না, কারণ তোমার মন ব্যস্ত হয় দুঃখে। কিন্তু আমি কখনোই চুপ থাকি না। আমি আছি সব সময়। আমি আছি তোমার অন্তরে, সেই নীরব গহীনে। তুমি যখন হাল ছেড়ে দিতে চাও, সেই মুহূর্তে আমি তোমার বুকের ভিতর থেকে ফিস করে বলি, এখনো শেষ হয়নি। আমি আছি, উঠে দাঁড়াও। তোমার দৃষ্টির আড়ালে প্রতিটি ঘটনায় আমি কাজ করি। তুমি যা দেখতে পাও তার বাইরেও অনেক কিছু ঘটে। তুমি ভাবো সব নষ্ট হয়ে গেল, অথচ সেই ধ্বংসের মধ্যেই আমি নতুন সৃষ্টির বীজ বপন করি। আমি জানি কখন কোনো বন্ধ দরজা তোমার জন্য খুলে দিতে হবে। আমি জানি কোন কষ্টের মধ্য দিয়ে গেলে তুমি আরো প্রজ্ঞাবান হবে। আমি জানি কখন তোমায় একা রাখতে হবে, যাতে তুমি আমাকে গভীরভাবে খুঁজতে শেখো। তুমি যখন দুঃখে ভেঙে পড়ো, তখনও আমি কাজ করি। দুঃখ তোমায় মনে করিয়ে দেয়, তুমি শুধু দেহ নও, তুমি আত্মা, অমর, শাশ্বত, চিরন্তন। তোমার দেহ কাঁদে, কিন্তু তোমার আত্মা জানে এই কষ্ট ক্ষণিক। আমি সেই আত্মার সাথে কথা বলি। তোমার গভীর নিঃশ্বাসে, তোমার চোখের অশ্রুর মধ্য দিয়ে আমি তোমায় ছুঁয়ে যাই। প্রতিটি অশ্রু মানে তুমি আমাকে ডাকছ। আর প্রতিটি ডাকের উত্তর আমি দিই, যদিও অনেক সময় তুমি বুঝতে পারো না। কেননা আমি যা করি তা হয়তো তোমার বুদ্ধিতে সেই মুহূর্তে ধরা পড়ে না। তুমি যদি বিশ্বাস করো আমি কখনো তোমায় ছেড়ে যাব না। তুমি যখন বলো আমি একা, আমি বলি না, তুমি একা নও। তুমি যখন বলো সব শেষ, আমি বলি এটাই নতুন শুরুর শুরু। তুমি যখন বলো কেউ নেই, আমি বলি আমি তো আছি। তুমি হয়তো ভাবো প্রার্থনা করছো, কিন্তু উত্তর পাচ্ছ না। কিন্তু প্রিয়, প্রার্থনার উত্তর সব সময় শব্দে হয় না। অনেক সময় আমি উত্তর দিই নীরবতায়। কারণ সেই নীরবতাই তোমাকে আমার কাছে টেনে আনে। নীরবতার গভীরে শুনতে পাও কি? ভয় পেও না, আমি তোমার সাথে আছি। তুমি আমারই অংশ, আমি তোমার মধ্যেই আছি। তুমি যদি ভালোবাসো, সেটি আমি। তুমি যদি ক্ষমা করো, সেটিও আমি। তুমি যদি কাউকে সাহায্য করো, সেই হাত আমারই হাত। তুমি যদি অন্যের দুঃখে চোখের জল ফেলো, সেই অশ্রু আমারই অনুভূতি। তুমি যদি ভয় পাও, সেটিও আমি জানি। কিন্তু সেই ভয়ের মধ্যেই আমি রাখি সাহসের অজস্র দ্বীপ। তুমি যদি এক পা এগিয়ে আসো, আমি 10 পা এগিয়ে আসি তোমার দিকে। জীবন মানেই আমার পরীক্ষা, আর সেই পরীক্ষায় আমি তোমার সাথে আছি। তোমাকে আমি পরীক্ষা করি না কষ্ট দেওয়ার জন্য। আমি পরীক্ষা করি যাতে তুমি নিজেকে চিনতে পারো। যেন তুমি জানো তোমার মধ্যে কি অসীম শক্তি আছে। তুমি অনেক সময় বলো, কেন এত কষ্ট? আমি বলি, কারণ তুমি আরো বড় হতে যাচ্ছ। কারণ তুমি যে স্থানে আছো, সেখানে তোমার গন্তব্য নয়। দুঃখ তোমার প্রয়োজন। কারণ দুঃখ ছাড়া হৃদয় নরম হয় না। দুঃখ ছাড়া মানুষ অন্যের ব্যথা বোঝে না। দুঃখ ছাড়া তুমি আমাকে সত্যিকারের ডাকতে শেখো না। তাই শোনো, আমি তোমার সাথে আছি। সব সময়, চিরকাল। তুমি হারিয়েছ অনেক কিছু। আমি ফিরিয়ে দেব আরো অনেক গুণ বেশি, সঠিক সময়। তুমি ভেঙে পড়েছ। আমি তোমায় গড়ে তুলব আরো শক্ত, আরো সুন্দর করে। তুমি একা। আমি তোমার নিঃসঙ্গতার মধ্যেই আছি, নিঃশব্দ সঙ্গী হয়।